কখনো যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। এটি আমার কথা নয়, এটি বলেছেন কিংবদন্তি এপিজে আব্দুল কালাম। কখনো জীবনের কোনো ক্ষেত্রে যদি ঠকে যাও, তাহলে মনে রেখো জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। নিজের সম্পর্কে মানুষকে বলবে বা জানাবে কম, কারণ নিজের সম্পর্কে যত কম মানুষকে জানাবে, মানুষ ততই তোমার প্রতি আকৃষ্ট হবে। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো তো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে একদম ঘুমাতে দেয় না। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমারই সবাইকে স্যালুট করতে হবে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট বুটটাও পরিহাস। আপনার আমার সবার ক্ষেত্রে রাগ এমন একটা শব্দ যেটা সারা জীবনের সুখ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয়, তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যে ভুল স্বীকার করে সে কোনো দিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। এটি বলেছেন কিংবদন্তি এপিজে আব্দুল কালাম। গভীরভাবে লক্ষ্য করে দেখবে, মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। যদি তুমি শক্তিশালী হতে চাও, তবে একা লড়তে শেখো। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। স্বপ্ন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাসঘাতকতা করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। এই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক থাকার জায়গা হলো কারো চিন্তায়, কারো প্রার্থনায়, কিংবা কারো হৃদয়ে। কথাগুলো একদম হৃদয় ছুঁয়ে যাচ্ছে। জীবনের ক্ষেত্রে বাস্তবধর্মী এই সব কথাগুলো জীবনের প্রতিটি পদক্ষেপে অনুসরণীয়, অনুকরণীয় এবং জীবনের পাথেয় হিসেবে আমাদের মনে স্থান করে নেওয়া উচিত। জীবনকে এটি সঠিক রাস্তায় চালিত করতে, জীবনকে সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছাতে এই কথাগুলো অনেক বড় ভূমিকা পালন করবে। তাই আসুন নিজেকে নিয়ে একটু ভাবি, নিজের মনের একান্ত কথাগুলো শোনার চেষ্টা করি, নিজেকে ভালোবেসে সময় মতো কাজ করে যাই, আত্মোপলব্ধি করার মাধ্যমে স্রষ্টার কাছে সাহায্য চাই। জয় একদিন আমাদেরই হবে, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের কথাগুলো যদি আরও শুনতে চান সেটিও জানাতে পারেন। আর এই কথাগুলো শোনার চেয়ে সবথেকে বেশি প্রয়োজন নিজের জীবনে কাজে লাগানো। আশা করছি আপনারা সেটি করবেন।
এবং জীবনকে আপন আলোয় উদ্ভাসিত করবেন, বিকশিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।